নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর এসপি গোস্বামী আপনাদের সামনে প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি। হোমিওপ্যাথি রোগব্যাধি এবং তার ওষুধপত্র নিয়ে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটা দেখবেন, পজ একদম করবেন না, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন খুব লাভ হবে। ঠিক আছে, কারণ কি হোমিওপ্যাথি ঔষধই হচ্ছে মেইন। ওষুধের দাম বেশি নয়, সোজা দোকানে যাবেন, আমি যে ওষুধগুলো বলেছি সেগুলো কিনে নিয়ে আসবেন এবং এনেই খেতে শুরু করবেন, দেখবেন রেজাল্ট এসে গেছে। কারণ আমার কাছে প্রত্যেক দিন প্রচুর ফোন কল আসে, প্রত্যেকেই বলেন যে আমার এই ভিডিওগুলো দেখে ওষুধ কিনেছিলাম, খেয়ে সুস্থ হয়েছে। আর কিছু কিছু যাদের সমস্যা বাকি রয়ে যায় তারা কিন্তু পরে আমার সঙ্গে দেখাও করেন, অনেক দূর দূর থেকে আমার ক্লিনিকে আসেন। কেন কি রেজাল্ট পাওয়ার পর মনে হয় যে ডাক্তারবাবুকে দেখালে আরও অনেক সমস্যার সমাধান হতে পারে, তখন কিন্তু সকলেই আসেন এবং এসে আমার সঙ্গে দেখা করে বাকি ট্রিটমেন্টটাও নিয়ে নেন। ডেসক্রিপশনে সব কিছু লিখে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, মেসেজ করবেন এবং আমার ক্লিনিকের ঠিকানাও দেওয়া আছে, সেখানে আপনারা আসতে পারেন। যারা কাছে আছেন আমার অবশ্যই আসতে পারেন, আর যারা দূরে আছেন তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে চিকিৎসা নিতে পারেন। ঠিক আছে, আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা একটা অদ্ভুত রোগ। অদ্ভুত হলেও রোগ, রোগ না হলেও রোগ। বলবেন কি, দেখুন অনেক লোক বাড়িতে দেখবেন ঘুমের মধ্যে একদম ফুর ফুর করে নাক ডাকাচ্ছে, ফুর ফুর করে নাক ডাকাচ্ছে, মুখটা হা করে মুখটা খোলা আর নাকটা ডাকছে। ঠিক আছে, এই যে নাক ডাকা রোগ, যাদের নাক ডাকে না তারা কিন্তু নাক ডাকার কারণে বাকি যারা বিছানায় ঘুমান আশপাশে তাদের কিন্তু ডিস্টার্ব হয় এবং সেটা একটা মানে অসহ্য ব্যাপার। অথচ কিছু বলাও যাচ্ছে না, কারণ যিনি নাক ডাকাচ্ছেন তার তো কোনো হুঁশ জ্ঞান নেই, ঘুমের মধ্যে ডাকাও যাচ্ছে না, ঘুম ভেঙে গেলেও মুশকিল। আর অনেকে কিন্তু ঘুম ভাঙিয়েও বলেন কী হচ্ছে তোমার নাক ডাকছে, তো কিছুক্ষণের জন্য ঘুম ভাঙলো, আবার দেখা গেলো ঘুমিয়ে পড়ার পরে আবার নাক ডাকছে। নাক ডাকা কিন্তু আসলে একটা রোগ, আর রোগ বলেই আজকে এটার ওষুধ বলবো। ওষুধগুলো খেলে এই নাক ডাকা কিন্তু কমে যায়, এটা এক্সপেরিমেন্টেড, পরীক্ষিত। তাই আজকে আমি নাক ডাকার ব্যাপারে যে ভিডিওটা করেছি সেটাতে প্রচুর লোক উপকৃত হবেন, নিঃসন্দেহে প্রচুর লোক উপকৃত হবেন। নাক ডাকার কারণ কি? অনেকে বললেন কেন নাক ডাকে, কেউ বলেন যাদের প্রেশার আছে নাক ডাকে। এটা কিন্তু অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে এটাই মেন কারণ বলা হয় যে রক্তচাপ যাদের বেশি তাদের কিন্তু নাক ডাকে। আর এই নাক ডাকা থেকে কিন্তু রক্তচাপ তার আছে কিনা সেটাও আমরা চট করে ধরে নিতে পারি। যার নাক ডাকে তার কিন্তু প্রেশার থাকবে, এটা হচ্ছে একটা ব্যাপার। আর খুব রেয়ার প্রেশার যাদের নেই তাদেরও নাক ডাকে। তাদের কি কারণে হয়? নাকে যদি পলিপাস থাকে, অর্থাৎ নাকের কি বলে ছিদ্র দিয়ে নিঃশ্বাস বের হতে পারে না, এই সমস্ত কারণেও হয়তো একদিক দিয়ে বের হচ্ছে, সেটার কারণে। যারা মুখ হা করে নাক ডাকান তাদের কিন্তু ওই ব্যাপারটা, অর্থাৎ নাক দিয়ে পুরো নিঃশ্বাস ফেলতে পারে না, এই জন্য মুখটা হা থাকে, ওই দিক দিয়ে অক্সিজেন ভেতরে প্রবেশ করে বের হয়, মানে নাক দিয়ে বিশেষ বের হয় না। ঘুমের মধ্যে ঘুম তো হওয়াতে হবে, তো বডির ইমিউনিটি সিস্টেম অটোমেটিক্যালি মুখটা হা করিয়ে দেয় এবং সেদিক দিয়ে অক্সিজেন সরবরাহ করে থাকে। বুঝতে পারছেন? এখন আসছি, দেরি না করে আজকে কিন্তু ওষুধপত্র বলে দিচ্ছি। ঠিক আছে, আসুন। নাক ডাকার প্রথমে যে ওষুধটা সেটা হচ্ছে অপিয়াম আসলে আফিম থেকে তৈরি একটা ঔষধ। এটা বুঝতেই পারছেন, এটা নেশা দ্রব্য থেকে তৈরি। কিন্তু অপিয়ামের একটা বিরাট গুণ আছে। এই অপিয়াম দিয়ে কিন্তু হোমিও চিকিৎসা শাস্ত্রে অনেক বড় বড় রোগ ভালো করা হয়, একেবারে কুষ্ঠকাঠিন্য থেকে শুরু করে যাদের পায়খানা হচ্ছে না, অপিয়াম একেবারে আবার শ্বাসকষ্ট এগুলোতেও ইউজ হয়। আর এই শ্বাসের ব্যাপারে অপিয়ামের একটা বড় ভূমিকা আছে। এই জন্য আমি বলছি যে অপিয়ামটা একেবারে ফার্স্টে আমি বললাম যে অপিয়াম 30 পটেন্সি নেবেন, 2 ফোঁটা করে, দিনে 2 বার করে, বেশি দিন না, 3 দিন খাবেন, এর বেশি কিন্তু নয়। পায়খানা পরিষ্কার হবে, পরের দিন শরীরটাও ঝরঝরা হবে। ঠিক আছে, বেশি দিন খেতে নেই এটা। দ্বিতীয় যে ওষুধটা হচ্ছে, যারা মুখ হা করে নাক ডাকান তাদের কিন্তু ল্যামনা মাইনর প্রয়োজন হয়। ল্যামনা মাইনরটা জেনারেলি ওই নাকের পলিপাসের জন্য আমরা দিয়ে থাকি। নাকে যদি কোনো অ্যাবস্ট্রাকশন থাকে, অর্থাৎ নিঃশ্বাসটা বের হতে যদি দেখা যায় বাধা পাচ্ছে, তাহলেও নাক ডাকে। সুতরাং সেখানে ল্যামনা মাইনর কিন্তু খুব ভালো কাজ করে থাকে এবং সেই ল্যামনা মাইনরই আপনাকে খেতে হবে। ল্যামনা মাইনর 30 পটেন্সি নেবেন এবং 2 ফোঁটা করে, দিনে 2 বার করে খেতে পারেন। ঠিক আছে, আসুন থার্ড যে ওষুধটা সেটার নাম হচ্ছে ডালকামারা। ডালকামারা একটা ভালো মেডিসিন। এটা যাদের সর্দি টর্দি থাকে, ঠান্ডা লেগে সর্দি হয়ে যায়,
বা সর্দির থেকে নানা রকম সমস্যা হতে পারে, তাদেরও এই ডাল কামড়া ওষুধটা কিন্তু ভীষণ কাজ করে, বুঝতে পারছেন? তো নিশ্চয়ই করেই আপনারা জেনে গেলেন যে ডাল কামড়া যে ওষুধটা সেটাও কিন্তু নাক ডাকার জন্য খেতে পারেন। 3টের বেশি ওষুধ কিন্তু আমি বলবো না, কারণ এই নাক ডাকার জন্য অতিরিক্ত ওষুধ খাওয়ার দরকার নেই। এই 3টে ওষুধে নাক ডাকা বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে? সবারই হয়তো বন্ধ হবে না, আমি আগেই বলে রাখছি। কারণ কি, আপনাদের প্রত্যেকের লক্ষণ, প্রত্যেকের বডি স্ট্রাকচার, লক্ষণ, চারিত্রিক যে রুচি, সেগুলোর সঙ্গে মিল থাকতে হবে। হোমিওপ্যাথির চিকিৎসা পদ্ধতিটাই এরকম। অর্থাৎ এইগুলোর সাথে মিলিয়ে যখন ডায়াগনোসিস করা হয় এবং ওষুধগুলো বলা হয়, তখনই কিন্তু পারফেক্ট কাজ হয়ে থাকে। এটা হচ্ছে হোমিওপ্যাথির সিস্টেম। এর বাইরে যখনই গড়ে, অর্থাৎ আমি বলছি আর খেয়ে নিলেন, হতে পারে নাও হতে পারে, তবে 60 to 70% লোক আমার এই প্রেসক্রিপশনে ঠিক হয়ে যাবেন, নাক ডাকা বন্ধ হয়ে যাবে। প্রথম 5 দিন এই ওষুধগুলো 3 দিন করে খাবেন, সবগুলো ওষুধ, এরপর বন্ধ করে দেবেন। এরপরে সপ্তাহে দেখবেন রেজাল্টটা কী আসে। যদি দেখেন যে হ্যাঁ অনেকটা কমেছে, তারপরেও একটু হচ্ছে, তাহলে আবার রিপিট করবেন এটাকে। 2বার এভাবে রিপিট করে বন্ধ করে দেবেন, আর কিন্তু খাবেন না, কথাটা মনে রাখবেন। আমি ডেসক্রিপশনে ডিটেলসটা লিখেও দিয়েছি, বলেও দিয়েছি, সেখানে আমার ডিটেলস আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার সব আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি অন্য কোনো রোগ থাকে তাহলে কিন্তু আমার সঙ্গে আলোচনা করতে পারেন। সেখানে ফোন নাম্বার, রিসিপশন কাউন্টারের নাম্বার সমস্তই দেওয়া আছে। আর যারা ক্লিনিকে আসতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন, বুকিং করতে পারবেন এই নাম্বারগুলোতে। এমনিতে হোয়াটসঅ্যাপে মেসেজ প্রচুর আসছে, সবগুলো কিন্তু ধরা আমাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, কারণ 2000 থেকে 3000 হোয়াটসঅ্যাপ মেসেজ রেডি, মানে ওয়েটিং লিস্টে ওয়েট করছে, যেগুলো আমি প্রত্যেক দিন অল্প অল্প করে দেখছি এবং সেগুলোকে এগিয়ে যাচ্ছি। কিন্তু একদিনে 2000-3000 দেখা কোনো ডাক্তারের পক্ষে সম্ভব নয়। এছাড়া ক্লিনিক ডিউটিও রয়েছে, সব মিলিয়ে আমি চেষ্টা করছি। তারপরেও অধৈর্য হবেন না, রাগ করবেন না, অপেক্ষায় থাকুন। আর যারা কোনো কিছুই আর পারছেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করে 1 মাস হয়ে গেছে পারছেন না, তারা আমি বলবো, রিকোয়েস্ট করব যে একটা রিসিপশন নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে, সেখানে ওইখানে কল করতে পারেন। কল করে বিভিন্ন মহিলা রয়েছেন, তারা কিন্তু আপনাকে রাস্তা দেখাবেন, কি করতে হবে, ডিটেলস বলে দেবেন, ওর সঙ্গে যোগাযোগ করে দেবেন। তাহলে কিছু স্পেশাল লিস্ট আমার কাছে এসে যাচ্ছে, যেগুলো আমি দেখছি। স্পেশাল লিস্ট অর্থাৎ যারা সিরিয়াসলি ভুগছেন, আজকেই দরকার, 1 সপ্তাহের মধ্যে ট্রিটমেন্ট দরকার, তারা কিন্তু রিসিপশনে বুকিংয়ের ব্যবস্থা রয়েছে, সেখানে করে নেবেন। অবশ্যই এই কাজটি করতে পারেন, অবশ্যই। আর বাকি সব কিছু লেখা আছে। দেখুন, হোমিওপ্যাথি চিকিৎসা খুবই সহজ, ওষুধের দাম বেশি নয়। যে ওষুধগুলোর নাম বললাম, সোজা গিয়ে দোকান থেকে এই ওষুধগুলো কিনে নিতে পারেন, তাহলে দেখবেন রোগটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে? আমি প্রত্যেক দিন আসছি এবং আপনাদের মূল্যবান রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা করছি এবং কীভাবে সুস্থ থাকতে পারেন তা সেই ব্যাপারে আপনাদের পুরো রাস্তা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমাদের এই ভিডিওগুলো আপনার অবশ্যই খুব কাজে লাগবে। যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ঠিক আছে? আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, যাতে ওরাও উপকৃত হয়। ঠিক আছে? আজ কিন্তু এই পর্যন্তই। আগামীকাল আবার আসবো এবং আপনাদের আরেকটা নতুন রোগ নিয়ে আলোচনা করব, ওষুধের নামগুলো বলবো, যাতে আপনারা উপকৃত হন। ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই। আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।